হাই গাইস, কেমন আছো তোমরা? ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবার চলে এলাম একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। দেখো, আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়েছি। আজকে কাতলা মাছের কোরমা করব। পেটির মাছ নিয়েছি 5 পিস নিয়েছি কোরমার জন্য। আর এখানে নিয়েছি টক দই আর কাজু বাদাম বাটা। এখানে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। ঠিক আছে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এটা বেরেস্তা করব সবশেষে। আমি কুরমার শেষ শেষ যখন হবে তখন আমি বেরেস্তাটাকে কুরমার ভিতরে দেব। আর দেখো, এখানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব, দুটো দুটো করে মাছটা ভেজে নেব। চলো আমি দেখাচ্ছি তোমাদের যে কাতলা মাছের কোরমা কী করে বানায়। আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব, আমি কী করে বানাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো গাইস, আমার মাছটা কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। ঠিক আছে, লাল করে ভেজে নিয়েছি আমি সবগুলো মাছ। বেশি কড়া করিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর আমি এখানে এখন অন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আমি তেলের ভিতরে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব, বেরেস্তা করে ভেজে আমি নামিয়ে নেব। দেখ, আমি পেঁয়াজটা কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি, বেরেস্তা করে ভেজে নিয়েছি। এটা এখন চুলার উপরে রেখে দেব কড়কড়া হওয়ার জন্য। আর এখানে তো তেল আছে, আর এই তেলের সাথে আমি 1 চামচ ঘি দেব। এই দেখো, 1 চামচ ঘি দিয়ে দিলাম তেলের সাথে। ঘিটা গরম হলে এখানে আমি পেঁয়াজের ঘিটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম। এখন ওই মশলাটা কষাবো আমি। দেখো ভাই, সরি, আমি একটা জিনিস তেলের ভিতরে সবচেয়ে আগে দিতে ভুলে গিয়েছিলাম। সেটা হচ্ছে তেজপাতা, লবঙ্গ আর লং, দারচিনি, এটা আমি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি স্বাদ মতন নুন দেব। দেখো, নুন দেব স্বাদ মতন। আমি এখানে চিনিটাও দিয়ে দেব। এটা এখন আর একটু কষাবো আমি। এখানে আমি এখন একে একে ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ, তারপরে লঙ্কার গুঁড়োটা, যেহেতু আমরা ঝাল পছন্দ করি গাইস, এই জন্য আমি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেবো। 1 চা চামচে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োটা। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন কি করব, চুলোটা অফ করে দেব। অফ করে দিয়ে এখানে আমি কাজু বাদামের আর যে টক দইয়ের পেস্টটা আছে এটা আমি দিয়ে দেব। আর বলো তো গাইস, ফুটন্ত মশলাতে যদি তুমি টক দইটা দাও তাহলে এটা
ছানা হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। এই জন্য আমি চুলোটা অফ করে দিয়েছি। দেখো কি সুন্দর, কোনো ভয় নেই ছানা হওয়ার। দেখো মশলাটা একদম মিহিন হয়ে গেছে। দেখো গাইস, চুলোটা জ্বালিয়ে দিয়েছি, কি সুন্দর তেল বেরিয়ে গেছে আমার মশলাটার থেকে, দেখেছো? আমি এই রান্নাটা দুধ দিয়ে রান্না করব, আমি এখানে জলের ব্যবহার করব না। সম্পূর্ণ কুরমাটা আমি দুধ দিয়ে রান্না করব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দুধ ঢেলে দেবো। এই দেখো দুধ, আমল মিল্ক দুধ আছে, লিকুইড দুধ, আমি এটা পুরো ঢেলে দেবো এখানে। মশলাটা ভালোভাবে কষানো হোক। দেখো কি সুন্দর তেল বেরিয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে কত সুন্দর। আমি এখন এখানে লিকুইড দুধটা ঢেলে দেবো। এখানে 500 গ্রাম দুধ থাকে একটা প্যাকেটে, আমি 250 গ্রাম দুধ দিয়েছি। হাফ লিটারের অর্ধেক দিয়েছি দুধ। দেখেছো তোমরা? সুন্দর হয়েছে। এখন আমি একটু ঢেকে দেব। গাইস দেখো মশলাটা কি সুন্দর ফুটে গেছে। আমি এখন এখানে মাছটা দিয়ে দেব। দিয়ে দিলাম মাছগুলো। মাছটা ফুটানো হলে বাকি রেসিপিগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে আমার মাছের কুরমাটা, দেখেছেন? আমি এখন এখানে একটু গরম মশলা দিয়ে দেব। এই যে গরম মশলার গুঁড়ো একটু ছিটিয়ে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম, এটা এখন আমি গুঁড়ো করে দিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আমার মাছের কুরমাটা হয়ে গেছে, আমি এখন এটা সার্ভ করব। তো বন্ধুরা, আমার মাছের কাতলা মাছের কুরমাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।